মনু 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 বাবা, তোমরা কি করছো? হ্যাঁ, বসে আছো কেন? দুজনে একসাথে বসে আছো, বন্ধুত্ব করছো? হ্যাঁ, মিঠু মিঠু, তোমরা মিঠু? হ্যাঁ, আমি মা তো। चंदा है तू मेरा सूरज है तू मेरी आँखों का तारा है तू चंदा है तू मेरा सूरज है तू। কি ভালো লাগছে গানটা? শুনতে ভালো লাগছে? ও বাবা, মনে তো ভালো লাগছে। সোনু কেমন লাগছে? সোনু ভালো লাগছে? সোনু বলতে পারে না, এখন তো তোমার থেকে ছোট। चंदा है तू मेरा सूरज है तू ओ मेरी आँखों का तारा है तू चंदा है तू मेरा सूरज है तू। সোনু কেমন লাগছে? ওই দেখ, সোনু আওয়াজ দিচ্ছে তোর মতো। সোনু একটু একটু আওয়াজ দিতে শিখেছে। সোনু কেমন লাগছে মা? বাবা কেমন লাগছে গানটা? কেমন লাগছে সোনু এটা? মা, এই তো মা। কি বলছো মাকে তুমি? কি মা? মা এই তো তোমার কাছে আছে তো। মা কই? মা মা কই? মা এই তো মা, এই তো। আর সোনু কই? সোনু এই তো, সোনু সোনু এই দেখো সোনু। মিঠু এই তো, এই তো মিঠু। বলো মিঠু, তুমি কি করছো? মিঠু, তুমি কি করছো? মিঠু বলো, আমার সাথে বন্ধুত্ব করবে মিঠু? পেয়ারা খেয়েছো মনু? এই যে আরো আছে, তোমরা দুজনেই খাবে, ঠিক আছে? আরেকটাও আছে ওর খাঁচায়, দুজনে খাবে। হ্যাঁ হ্যাঁ, মা এনে দিয়েছে তো তোমাদের জন্য। তোমরা পেয়ারা খেতে ভালোবাসো তো, ওই জন্য মা এনে দিয়েছে। মিঠুও ভালোবাসে, মিঠুও ভালোবাসো, তুমিও ভালোবাসো, তাই তো? হ্যাঁ, আমার মনু সব বোঝে, তাই তো? হ্যাঁ, মনু সব কথার উত্তর দেয়, আমার মনু সব বোঝে, খুব বুঝদার আমার মনু। শোনো, তুমি কামড়াও না মা, কামড়িও না, চুপ করে বসো। ঝগড়া করে না, ঝগড়া করে না, চুপ করো, বন্ধুত্ব করো। বলো মিঠু মিঠু, মা, মনু মনু, মনু কই? মা কই? এই তো মা, এই তো মা। তোমার মা কই মনু? পেয়ারা খেয়েছো সোনু? সোনু গো, আমি ওর কাছে যাবো না কেন? ওই দেখ, একটু আওয়াজ দিল সোনু। সোনু, ও বাবা ও বাবা, ছড়া করে না। ওই দেখ, সোনু আওয়াজ দিল। সোনু, মিঠু, সোনু, সোনু আওয়াজ দাও। সোনু, সোনুকে একটু আওয়াজ দিতে বলো। সোনু, সোনু মনু। ওই দেখ, সোনু রেগে গেছে, ভিতর থেকে একটা আওয়াজ বের করছে। সোনু কিন্তু রেগে গেছে তোর তোর উপরে। সোনুর সাথে কথা বল। সোনু, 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 সোনু কই? আমার বাবা কই? সোনু বাবা কই? শুধু ঝগড়া করে মনু, তোমার সাথে শুধু ঝগড়া করে, শুধু কামড়ে নেয়। হ্যাঁ সোনু।